এটা হলো আহুজা SSA 250। তো এই সেটটা হলো কপি সেট। তো এই কপি সেটের সমস্যা ছিল সাউন্ড প্রবলেম, সাউন্ড একেবারে চাইপে গেছিলো। তো ভলিউমগুলোর অবস্থা খারাপ ছিল, আমরা সব চেঞ্জ করছি। 4007 চেঞ্জ করা হয়েছে, ইনপুট চেঞ্জ করা হয়েছে। তো ইনপুট সার্কিটের রেজিস্ট্যান্সগুলোতে জং এসে গেছিলো, ক্যাপাসিটার একটা অরিজিনাল লাগানো হয়েছে। তো ওভারলোড সুইচটাও নতুন লাগানো হয়েছে। তো কপি সেটগুলো খুললে বোঝা যায় যে আসলে কপি আর অরিজিনালের মধ্যে পার্থক্য কী।